আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজকের প্রতিবেদনের পুরোটা সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, ক্যামেরায় আরিফুল ইসলাম আরিফ। দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন খামারের পশু পাখি লালন পালন আয় ব্যয় সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। সেই লক্ষ্যে আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রেশমবাড়ি ইমন ভাইয়ের ভেড়ার খামারে। ইমন ভাই দেশি ভেড়া গারল দিয়ে ক্রস করাচ্ছেন, ভেড়া পালছেন অনেকগুলো। এই ভেড়াগুলো কিভাবে লালন পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করব এবং ইমন ভাইয়ের এই খামারটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। বর্তমানে তো 30টার মতো ভেড়া, 30-35টা আছে। 30-35টা মানে দেশি দিয়ে গারল ক্রস করানো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন এই যে আপনার 30টা ভেড়া কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? এই ভুসি খাওয়াই, এই মাসকলের ভুসি, ফেসারির ভুসি, ভুট্টা, গুড়িয়া, ধানের গুঁড়ো, এইগুলো মিক্সার করে একবারে দেই। আপনি তো শুকনোই দিচ্ছেন? হ্যাঁ, শুকনো। তো শুকনো যে দিচ্ছেন, এতে কি এদের কোনো সমস্যা হয়? না, শুকনো খাওয়ালে একটু মোটা তাজা বেশি হয়, মানে স্বাস্থ্য ভালো থাকে? ভালো থাকে। সেক্ষেত্রে আপনার এই যে দানাদার খাবারটা, বিশেষ করে আপনার খোল ভুসি যেগুলো দিচ্ছেন, এইগুলো আপনার গড়ে প্রতি মাসে 30টা ভেড়ার পিছনে কত টাকা খরচ হচ্ছে? তাও তো এখন 30টা বেড়ার পিছনে প্রতি মাসে 1010 টাকা লাগে। 1010 টাকা খাচ্ছে। আর তাছাড়া অন্য অন্য কি খাবারগুলো দিচ্ছেন? ও ঘাস খায়, কাঁচা ঘাস। কাঁচা ঘাস? হ্যাঁ। এটা কি মাঠে চড়াচ্ছেন? হ্যাঁ, মাঠে। মাঠে কয়টার দিকে নিয়ে যান আর এখানে কয়টার দিকে নিয়ে আসছেন? 9টার দিকে নিয়ে যাই, ওই 12টার দিকে নিয়ে আসি। 9টার দিকে নিয়ে যাচ্ছেন, 12টার দিকে নিয়ে আসি। আবার এই যে এখন পর্যন্ত 3টার কাছাকাছি, 3টা পারই হয়ে গেছে। এখন মাঠে আবার এখন ভুসি খাওয়াবো, খাওয়া দাওয়া এই 4টার দিকে একটু নিয়ে যা, দুবলি দাবলি খাওয়ালি চলে আসবো। আচ্ছা আচ্ছা, আবার এখানেই তো রাখছেন? হ্যাঁ, এখানে রাত্রির ভিতরে তুলে রাত্রি ভিতরে রাখছেন? আমি সেটাই বলি যে এমনিতে ঠান্ডা জনিত সমস্যা হতে পারে, যেহেতু শীত মৌসুম। না, ঘরের মধ্যে নেই, ঘরেই থাকছে? ঘরে। তো এদের পায়ের নিচে কি কোনো কিছু পেরে দেওয়া আছে না মাটিতেই থাকছে? মাটিতে। মাটিতে থাকছে? মাটিতে। মাটিতে থাকার কারণে কোনো সমস্যা কি হয়? না, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে না? থাকছি, গরুর মধ্যেই থাকে। গরুর মধ্যেই থাকছে। ভেড়াগুলো পালন করছেন তো মোটামুটি দীর্ঘদিন। তো ভেড়াগুলোর ক্ষেত্রে আপনি কি ধরনের রোগগুলো দেখতে পাচ্ছেন? ভেড়ারে কোনো বেশি রোগ নাই। রোগ দেখা যায়? রোগ খুব কম। আচ্ছা আচ্ছা, তারপরেও যে রোগগুলো মোটামুটি দেখা যায়, কি ধরনের রোগগুলো দেখতে পান? ওই দেখা যায় ওই ঠান্ডা মান্ডা লাগে, জ্বর মর আসে, এইগুলো রোগ। ওই মুরগির গুটু খালি পেট, পায়খানা টায়খানা একটু হয়। মুরগির বিষটা খেলে পেটের সমস্যা হয়। সমস্যা হয়, তাছাড়া অন্য কোনো সমস্যা না? না। যেমন ঠান্ডা জাতীয় যে সমস্যাগুলো আপনি দেখেন বা দেখছেন আর কি, সেই ক্ষেত্রে আপনি কি ধরনের চিকিৎসা দিচ্ছেন বা ঠিক? আমরা হিস্টাবিস করি, করলে পরে ঠান্ডা ধীরে ধীরে কেটে যায়। মানে হিস্টার চিন্তাই খাওয়া? হ্যাঁ হ্যাঁ, যে আমরা নাপা বড়ি খাওয়াই। আচ্ছা, দেখা যায় যে ওইগুলো খাওয়ালি পরে ঠিক জন্মর আসলে পরে ওগুলো ক্লিয়ার হয়। আচ্ছা আচ্ছা, গড়ে প্রতি বছরে আপনার এই খামার থেকে কত টাকা লাভ হচ্ছে? হয় মোটামুটি এক বছরে 1050 টাকা লাভ হয়। 1050 টাকা লাভ হয়? হ্যাঁ, তার মধ্যে রাখা লাগে তো বেচা কেনা করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল খরচ বাদ দিয়ে? হ্যাঁ, ভুসি মুসি বাদ আছে, হাইলে শহরের বেতন মেতন আছে। এটা তো আপনার ক্রস করে জাত উন্নয়ন করছেন খামার থেকে। তো মোহন ভাই, হ্যাঁ ভাই, বর্তমানে আপনার পাঠি কয়টা আছে, অর্থাৎ মা ভেড়া কয়টা আছে? মা ভেড়া আছে হলো 15টার মতো। 15টার মতো। এখন বাচ্চা দিয়েছে কয়টা? বাচ্চা দিছে হলো আপনার 6টা। 7টা বাচ্চা দিছে। 7টা বাচ্চা কয়টা করে হয়েছে? একটা হয়েছে 3টা, একটা হয়েছে 3টা, একটা হয়েছে 2টা, আর সবার একটা করে হয়েছে। সবে একটা করে? গারল যেগুলো ওগুলো একটা করে হয়েছে। এই যে বড় বড় বাচ্চাগুলো একটা করে হয়েছে। এগুলো একটা হয়েছে, একটা গারলের একটা বাচ্চাই হয়। আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে আপনার ভেড়াগুলোর মধ্যে গারলও আছে, দেশিও আছে, মিক্সার?
মিক্সারই তো আছে, তার মধ্যে মনে হচ্ছে গারুলি বেশি। হ্যাঁ গারলি বেশি, এই যে এগুলো গারল দেখছেন, হ্যাঁ, হ্যাঁ, এটা গারল, এটা গারল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো গারুল। হ্যাঁ এগুলো গারুল এটা গারল, দেখছি। নেজ বড় হলে করে ওই হ্যাঁ, দেশাল হ্যাঁ, দেখছেন, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যে দেশাল, হ্যাঁ। ওটা দেশাল। যেটা নেজ বড় দেখবেন এই যে গারল দেখছেন, দেখছেন হ্যাঁ হ্যাঁ বুঝতে এই পারছি। যে গারল। আচ্ছা যাই হোক, আপনার এখন পাঠা কয়টা আছে আপনার? পাটা আছে 8টা, 8টার মধ্যে আমাদের বাচ্চাগুলো আছে, ওগুলো পাটা করতো, ওটা ধরি নেই। আচ্ছা আচ্ছা, ওটা মোটামুটি এখন বাচ্চা কয়টা আপনার? বাচ্চা আছে হলো আপনার 3 3 6, 6 4 10, 10 2 12। এখন মোটামুটি বিশেষ করে কনসেপ্ট করা, গর্ভধারণ করা কয়টা আছে? গর্ভধারণ করা গোটা 5 আছে এখনো। গোটা 5 কাছে। এটা কত মাস চলছে? এই তো অল্প দিনের মধ্যেই বিয়ে, অল্প দিনের মধ্যে এই 15-20 দিনের মধ্যেই ওরা বাচ্চা দিয়ে দিবি। বাচ্চা দিয়ে দেবে। দিলি পরে আবার ওরা আবার বরণ দিবি, আবার 5 মাস হতে আবার দিবি। তো যাই হোক মোহন ভাই, আপনি মূলত কি করছেন? আমি গরু দোয়াই। আচ্ছা, মানে গরু রাখেন? হ্যাঁ গরু রাখি, গরুর পাশাপাশি ভেড়া পালন করছেন? ভেড়া পালন করছি। তাহলে ঠিক আছে ভাই, আমরা এখন আপনার যে মালিক, যার কাজ করছেন বিশেষ করে তার ছেলের সাথে আমি একটু কথা বলবো। হ্যাঁ তো ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই নামটা কি? আমার নাম ইমন। ইমন। তো মূলত আপনি কি করেন? আমি মূলত লেখাপড়া করি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, আচ্ছা ডিভিএম এর সেকেন্ড ইয়ারে আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি যখন ছুটি পাচ্ছেন তখন আপনি বিশেষ করে খামারে আসছি। আমার যেহেতু আমার পড়ালেখাটা আপনার ডিভিএম পানি রিলেটেড, আমি পশু চিকিৎসা বিজ্ঞানে পড়ি, সেহেতু আমার আসতে হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনার শিক্ষার একটা পার্টও এখান থেকে আপনি অটোমেটিক যে বাস্তব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাও অর্জন করা হচ্ছে, বা আপনাদের যে খামারটি বিশেষ করে সেগুলো দেখাশোনা করতে গরুর বাথান আছে। তো বাথানে গরুর বাথানে মোট এখন কতগুলো গরু আছে? গরু বাথানে আপনার গাভী গরু আছে হলো 40টার মতো, আর বাচ্চা গরু এগুলা দিয়ে সব মিলা মনে করেন যে আপনার 80টার মতো গরু আছে। 80টার মতো আছে। 80টার মতো গরু। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনার ভেড়া তো মোটামুটি গরুর পাশাপাশি। হ্যাঁ গরু আমরা এটা সাইড বিজনেস আর কি, সাইড রাখছেন, বাই প্রোডাক্ট হিসেবে পালি। এখন আপনার এই যে ঘাস খাওয়াচ্ছেন ভেড়াগুলোকে বা গরুগুলোকে খাওয়াচ্ছেন, কত বিঘা জমিতে আপনার ঘাসটা লাগানো আছে? আমাদের 80 বিঘা জমিতে মোট ঘাস লাগানো আছে। আচ্ছা আচ্ছা। আপনার 40 বিঘার মতো আছে মাসকলাই ঘাস, আর 40 বিঘার মতো আছে আপনার খেসারি ঘাস। এই জমি কি নিজস্ব নাকি? নিজস্ব আছে কিছু, লিজ নেওয়া আছে কিছু, কিছু সরকারের থেকে আর কি নেওয়া আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে তো লিজ নেওয়া যে জমিগুলো কত করে লিজের টাকা? আমরা লিজ নেওয়া আছে আপনার পার বিঘা জমি 6000 টাকা করে। 6000 টাকা করে? 6000 টাকা লিজ নেওয়া আছে। যাই হোক, এই যে পাশাপাশি যে ভেড়া পালন করছেন বিশেষ করে, এই ভেড়া পালনে আপনাদের আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভেড়া যেহেতু আমরা দেশাল ভেড়া আগে ছিল আমাদের এলাকায়, তো দেশাল ভেড়ায় দেখা যায় যে লাভের থেকে আপনার লসের পরিমাণই বেশি, কারণ তারা যে পরিমাণ খাবার খায় সে পরিমাণ তারা প্রোডাকশনে আসতে পারে না। এজন্য আমরা ব্রিড উন্নয়নের জন্য আমরা আর কি আপনার আফ্রিকা থেকে যে কিছু ভেড়া আনা হয়েছিল ওইগুলো আমরা কিছু নিয়ে আসা হয়েছে আর কি, আমাদের আত্মীয়ের মাধ্যমে আমরা এই ব্রিডের উন্নয়ন করা হচ্ছে আর কি, মানে এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে আপনার ভেড়া যে পালন করছেন পাশাপাশি ভেড়া এরকম থাকবে না খামারটি আরো বড় করার চিন্তা? হ্যাঁ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে আরো উন্নত জাতের ভেড়া আরো আমরা আনার মাধ্যমে আরো আর কি খামারটা আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। আচ্ছা, আমি অনেক জায়গায় দেখলাম যে গারল পালনে অনেকেই সমস্যা মনে করছে যে বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে, তারপরে পালনের সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের এখানে কি এ ধরনের কোনো সমস্যা দেখা যায়? না, আমাদের মূলত এখানে ভূমি অঞ্চলে আমরা লালন চড়ানোর মাধ্যমে আমরা এদের লালন পালন করি, যার কারণে আমাদের তেমন কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না। যারা আপনার মানে বদ্ধ অবস্থায় পালে তাদের আপনার একটা সমস্যা আছে আর কি, সমস্যা হয় আর কি, বিশেষ করে রোগ ব্যাধিটা মনে হয় সেক্ষেত্রে বেশি। আর চারণভূমিতে ভেড়া ছাগল চড়ালে এমনি রোগ ব্যাধি মনে হয় কম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অটোমেটিক একটা রেজিস্ট্যান্সের ব্যাপার আছে। আর আপনার যেহেতু সবুজ ঘাস খাচ্ছে সেহেতু তাদের পুষ্টির মান বেশি। ইমন ভাই, তরুণ উদ্যোক্তা কেউ যদি আপনার মতো বিশেষ করে এরকম একটি খামার করতে চায়, বিশেষ করে ভেড়াই পালন করতে চায়, সেক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? তাকে আমি বলতে চাই যদি তার পর্যাপ্ত জমির থাকে আর কি, যে আপনার সবুজ ঘাস ফলানোর জন্য যে জমিটা দরকার, যে ল্যান্ডটা দরকার, সেটা যদি তার থাকে তাহলে আমি তাকে সাজেশন দেবো যে সে আর কি ভেড়া পালনের জন্য আগ্রহী যদি থাকে সে ভেড়া পালন করতে পারে। সেক্ষেত্রে ভেড়া পালনে তো লাভ আছে? লাভ অবশ্যই আছে, যেহেতু ভেড়া বছরে 2টা করে বাচ্চা দেয়, 2বার বাচ্চা দেয়, সেহেতু ভেড়া দ্রুত বংশ বিস্তার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার ভেড়াগুলো কিন্তু একটা করে বাচ্চা দিচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের দেশি যে ভেড়া সেটা 2টা বা 3টাও দিচ্ছে। সেই ক্ষেত্রে কি মনে করছেন যে আপনার দেশি ভেড়ার চেয়ে আপনার গারল পালায় লাভ? আসলে মূলত যে দেশি ভেড়াগুলো আছে সেগুলো আপনার বেশি খুব একটা
বডি সাইজটা বেশি খুব একটা বড় হয় না, ওইটা যার কম। কারণে গারল ভেড়া আপনার যে একটাই আর কি অনেক বড় হয় এবং দাম পাওয়া যায় অনেক বেশি। বেশি মানে দেশির চেয়ে গারলের লাভ বেশি। লাভ বেশি। গারল পালন করলে ভালো করবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি যে এই যে খামারটি করছেন, একজন নতুন উদ্যোক্তাকে যদি মানে ভেড়াই পালন করতে চায়, বিশেষ করে গারলি ক্রয় করতে চান, আপনার খামার থেকে কি বিক্রি করবেন? যেহেতু আমাদের চাহিদা পূরণ হওয়ার পরে যদি আমাদের কিছু অবশিষ্ট থাকে আমরা অবশ্যই বিক্রি করব। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার একটা পাঠি চাচ্ছে যে ভাই আমাকে একটা পাঠি দেন বা একটা পাঠায় দেন, যে আমার দেশি ভেড়া আছে, আমি মানে আমার খামার থেকে জাত উন্নয়ন করার জন্য আমি নেব, সেক্ষেত্রে দিচ্ছেন তো বা দেবেন? হ্যাঁ, অবশ্যই আমরা দিব, কারণ আমাদের তো আর আমরা তো বিক্রি করবই, এমনিতে তো আমাদের এত আর কি পালন, আমরা তো পালনের একটা অংশ পরে তো আমরা বিক্রি করবই, যেহেতু আমাদের একটা ব্যবসার মতো। ভেড়া পালন করতে গেলে কোন বিষয়টা আসলে একজন খামারের জানা দরকার বলে আপনি মনে করেন? মূলত আপনার ভেড়ার যে ডিজিজগুলো হয় সেই ডিজিজ সম্বন্ধে তার ধারণা থাকতে হবে, এবং তার প্রথমে বলা হয়েছে যে তার যদি পর্যাপ্ত জমি থাকে, সে যদি সবুজ ঘাস পালন করতে পারে, তাহলে আপনার ভেড়া পালনের জন্য আমি তাকে সাজেশন দেবো, কারণ আপনার ভেড়া ছাগলেরা সবুজ ঘাস পছন্দ করে বেশি, মানে চারণভূমিতে থাকতেই পছন্দ করে বেশি। আবদ্ধ তাদের পছন্দ না। আবদ্ধ থাকলে তাদের ডিজিজের সংক্রমণ বেশি হয় আর কি। বেশি হয়। ঠিক আছে ইমন ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের ইমন ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।